আমাদের দেশ পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত। শীতকালে এখানে মূলত আরও উত্তরের দেশ থেকে পাখিরা দল বেঁধে আমাদের দেশে আসে। এদের বলা যায় পরিযায়ী পাখি। এরা আবার গ্রীষ্মকালে চলে যায়। এই পরিযায়ী পাখি আসার মূল কারণ খাদ্য সংগ্রহ। আমাদের দেশের আরও উত্তরে রাশিয়া, সাইবেরিয়া প্রভৃতি অঞ্চলে শীতের সময় চারদিক বরফে ঢাকা পড়ে। তাপমাত্রা শূন্যের নিচে 50 থেকে 60 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। এই অবস্থায় সেখানে পাখিদের খাওয়ার প্রচণ্ড অভাব দেখা দেয়। তাই সেখান থেকে দল বেঁধে পাখিরা আমাদের মতো দেশে আসে মূলত খাদ্যের সন্ধানে। ওদের ওইখানে প্রচণ্ড শীতের জন্য নয়, শীতে ওদের তেমন সমস্যা হয় না, কারণ ওরা শীতের আবহাওয়ায় থাকতেই অভ্যস্ত। আমাদের দেশের আবহাওয়া কিছুটা ঠান্ডা হলেও হাওর, নদী, বিল বা লেকে ওরা মাছ পায়। আবার গাছপালার ডালে ডালে কিছু লতা পাতাও খায়। গাছের বাকলের ভেতর থেকে নানা রকম পোকা বের করে খায়। কিন্তু বসন্তে ওরা আবার উত্তরে চলে যায়, কারণ সেখানে তখন তাদের খাবারের সমস্যা হয় না।